হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে বেল আইকন ঘন্টিটা একবার হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সবাই ফিটফাট ভালো আছেন। বন্ধুরা বন্ধুরা আজকে একটা জিনিস সম্বন্ধে আলোচনা করব, যেটা হচ্ছে শিলাবৃষ্টি। তো এটা মানে আরবি বা হিন্দি ভাষাতে ওলা বৃষ্টিও বলা হয়, আর আমাদের এমনি বাংলা ভাষায় শিলাবৃষ্টি বলা হয়। তো আর ইংলিশ ভাষায় একে হেল স্ট্রম বলা হয়। তো বন্ধুরা, এই শিলাবৃষ্টি বলতে গেলে তো আল্লাহর এক নেয়ামত। তো রব্বুল আলামিন এর একটা নিয়ামত বলতে গেলে। তো কেন এ কথাটা বললাম সেটা আমি পরে বুঝাচ্ছি আপনাদেরকে। তো এর উপকারিতাও জানবো আমরা। তো এটা কি কাজেও লাগে। তো একটা আমি ছোট্ট গল্প বলে থাকি, আপনারা একটু মন দিয়ে শুনবেন বন্ধুরা। তো গল্পটা শুনুন। তো একদিন আমরা কি হয়েছে, মানে জাস্ট দোকানে বসে আছি, মানে হঠাৎ বৃষ্টি এসছে। তো সবাই বৃষ্টি আসার ফলে তো আমরা যে যার দোকানে মানে বসে আছি। তো হঠাৎ দেখা যায় যে মানে হঠাৎ শুরু হয় শিলাবৃষ্টি। তো শিলাগুলো পড়ে মানে যেখানে সেখানে ঠিকরে যাচ্ছে, ছড়িয়ে যাচ্ছে। তো ওই মানে শিলাবৃষ্টি পড়ার পরে হঠাৎ মানে দোকানের মানে এতে কয়েকটা মানে ঠিকরে চলে এসছে। তো আমাদের পাশে একজন মানে বয়স্ক লোক খুব বসছিলেন। তো উনি কী করেন, একটা লাফা মেরে ওই শিলাবৃষ্টিকে সঙ্গে সঙ্গে তুলে নিলেন। আমরা অবাক হয়ে গেলাম হঠাৎ। তো মানে উনি আমাদের কাছে বসছিলেন। তো যখন শিলাবৃষ্টিটা পড়লো, উনি কী করলেন, একটা জাম দিয়ে হঠাৎ শিলাবৃষ্টিকে তুলে পট করে খেয়ে নিলেন। তো আমরা সব অবাক হয়ে গেলাম, এটা ব্যাপারটা কী। তো আমরা ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি এরকম করলেন কেন। তো উনি বললেন, দেখুন, এটা শিলাবৃষ্টিটা হচ্ছে এক আল্লাহর নিয়ামত, উপরওয়ালার এক নিয়ামত। তো এই শিলাবৃষ্টিটা আমি খেলাম এই কারণে যে আমাদের বুজুর্গান মুরব্বীরা বা গুরুজনরা বলে গেছেন যে যদি কারুর কোনো পেটের কমপ্লেন থাকে বা পেটের প্রবলেম থাকে বা শরীরের কোনো প্রবলেম থাকে, তো ওটা যদি হঠাৎ কেউ শিলাবৃষ্টি হচ্ছে হঠাৎ যদি তুলে কেউ মানে মানে এক মন থেকে নিয়ত করে মানে শ্রদ্ধার সঙ্গে আল্লাহকে বা ভগবানকে ইয়াদ করে যদি খেয়ে নেয় যে আমার এটাকে ভালো করে দিন, তো এটা খেয়ে নিলে মনের বাসনা পূরণ হয়ে যায়। তো উনি বললেন যে এটা খেলে আমরা ছোটোকাল থেকে এটা খেয়ে এসেছি এবং এখনও খাচ্ছি, যে কোনো भी প্রবলেম হলে সঙ্গে সঙ্গে এটাকে তুলে উপরওয়ালাকে ইয়াদ করে, আল্লাহকে ইয়াদ করে মনের বাসনাকে যে আমার এই প্রবলেম হচ্ছে সঙ্গে সঙ্গে বলে এটা যেন দূর করে দাও বলে খেয়ে নিতে হবে। খেয়ে নিলে তো মনের বাসনা 100% পূরণ হয়ে যায়। তো বন্ধুরা, এই ভিডিওটি বানিয়েছি তো এই কারণে যে শিলাবৃষ্টির এক আল্লাহর নিয়ামত, উপরওয়ালার নিয়ামত। তো সব কিছুরই আল্লাহর নিয়ামত রব্বুল আলমিনের। তো এতেও উপকার রয়েছে, যদি কেউ যদি সৎ মনে তো সৎ নিয়তে যদি কেউ তুলে খেয়ে নেয় যে আমার এই প্রবলেম হয়েছে, এটা এই প্রবলেমটা আমার দূর করে দাও বলে কেউ যদি খেলে তো পূরণ হয়ে যায় ইনশাল্লাহ। তো সব প্রশংসারই আল্লাহর, সব প্রশংসারই ভগবানের। তো যদি কেউ খেয়ে নেয় তো ভালো হয়ে যায়। তো এই মেসেজটা দিলাম আপনাদেরকে, সকল বন্ধুদেরকে। তো বন্ধুরা, এই মেসেজটাকে আপনার বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, কারণ ওনারাও যদি জানতে পারেন যে শিলাবৃষ্টি সম্বন্ধে। তো এই ভিডিওটা কি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিন সবার কাছে, যেন সবাই জানতে পারেন। এবং আমার চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে বেল আইকন ঘন্টিটা একবার প্রেস করে দিন, কারণ আমি যখন নতুন ভিডিওস আপলোড করব তা আপনার কাছে পৌঁছে যাবে অতি সহজে। তো আমি সকলকে বলছি যে আমার মুসলিম ভাই, হিন্দু ভাই সকলেই যেন এটা খায়। যদি আমার মুসলমান ভাই থাকে তো আল্লাহকে ইয়াদ করে খাবে, তার মনের বাসনা পূরণ হবে। এবং হিন্দু ভাইরাও তার গড বা ভগবানকে ইয়াদ করে খাবেন, খেলে মনের বাসনা পূরণ হবে, 100% গ্যারেন্টি আছে। তো
ভিডিওটি এইখানে।